যাই হোক, স্টেশনে তো নেমে গেলাম, কিন্তু কপাল খারাপ হলে যা হয়। দেখো 2 নম্বর প্ল্যাটফর্মে এত বড় একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। সরি সরি, মালগাড়ি না, এটা কোনো একটা মেল বা এক্সপ্রেস গাড়ি। তো কি করব, কিছু করার নেই, ওই ট্রেনের নিচ দিয়ে আস্তে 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 ওই দিকে চলে যাব, কারণ অনেকটা দূরে গিয়ে তারপর ব্যাক আছে। তো অতটা যাওয়ার মতন আর এনার্জি নেই। কোনো রকমে ওই ট্রেনের নিচ দিয়ে টুকটুক করে এদিকে আসলাম। বাপরে, উফ, জানটা যেন বেরিয়ে যায়। মোটা মানুষদের এই একটা সমস্যা। যাই হোক, তারপর দেখি কিনা বাবা চলে এসেছে স্টেশনের কাছে। আর তারপর বাবার স্কুটিতে বসে, ও হ্যাঁ, এটা কিন্তু একটা ওই আমার মতন ব্যাটারি স্কুটার। তারপর আর কি, দুজন মিলে